নীল নদী তট থেকে সিন্ধু উপত্যকা, সুমের আক্কাডার গাঢ় পীতভাঙর তীরে বারবার নানা শতাব্দীর আকাশ উঠেছে জ্বলে। ঝলসিত যাদের উষ্ণিসে সেই সব সেনাদের চিনি, আমি চিনি, সূর্য সেনা তারা। রাত্রির সাম্রাজ্যে আজ সন্তর্পণে ফিরেছে ফেরারি। মাঝরাতে একদিন বিছানায় জেগে উঠে বসে সচকিত হয়ে তারা শুনেছে, কোথায় শিঙা বাজে, সাজো সাজো, ডাকে কোন অলঙ্ঘ আদেশ। জনে জনে যুগে যুগে বার হয়ে এসেছে উঠানে। আগামী দিনের সূর্য দেখেছে আধারে গুঁড়ো গুঁড়ো করে সাদা আকাশে ছড়ানো। সহসা জেনেছে তারা, এই সব সূর্যকণা তিল তিল করে বয়ে নিয়ে যেতে হবে কালের প্রান্তরে। রাত্রির শাসন ভাঙা ভয়ঙ্কর চক্রান্তের গুপ্তচর রূপে এক একটি সূর্যকণা তুলে নিয়ে বুকে দুরাশার তুরঙ্গে সওয়ার দুর্গম দুরন্ত মরু পার হবে বলে তারা সব হয়েছে বাহির। সুদূর সীমান্ত হাই তারপর সরে গেছে প্রতি পায়ে পায়ে। গাঢ় কুজ্ঝটিকা এসে মুছে দিয়ে গেছে সব পথ। ভয়ের তুফান তোলা রাত্রির ভ্রুকুটি হেনেছে হিংস্র বজ্র। দিক বিদিক ভুলালো আধারে কে কোথায় গিয়েছে হারায়ে। রাত্রির সাম্রাজ্য তাই এখনো অটুট। ছড়ানো সূর্যকণা জড়ো করে নিয়ে যারা জ্বালাবে নতুন দিন, তারা আজও পলাতক দল ছাড়া ঘুরে ফেরে দেশে আর কালে। তবু সূর্যকণা বুঝি হারাবার নয়। কত ম্লান শতাব্দীর প্রহর ধাঁধিয়ে থেকে থেকে ঝলসিত কোথা কোন লুকানো কৃপানে ফেরারি সেনার। এখনো ফেরারি কেন? ফেরো সব পলাতক সেনা। সাত সাগরের পারে ফৌজদার হেঁকে যায়, শোনো আনো সব সূর্যকণা। রাত্রি মোছা চক্রান্তের প্রকাশ্য প্রান্তরে এবার অজ্ঞাতবাস শেষ হলো ফেরারি ফৌজের।